এই টমি, টমি, এই যে টমি, আসো, এই যে, এই টমি, কিরি, আয়, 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 ওঠ, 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 আয়, আসো, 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 তোমার ভাঙে না, যে গোসল করছে হয়, আসো। কালকে গোসল করে দেখি তার দেখি ঘুম আরো ভালো হয়েছে রে, ঘটনা কি গিরি? তোর বন মানুষ থেকে তোর মানুষ বানাইছি, এখন তোর ঘুম ভালো হইতেছে না? এটা হাসা করে কবি তোর ঘুম ভালো হইতেছে নাকি? কালকে গোসল করে তোর কি ঘুম ভালো হইতেছে না? এখন ঘুমাইতে দেখি ডাক পারলে উঠ পারতাস না, ঘটনা গিরি? আরে হ্যাঁ, হ্যাঁ না, এই যে খারাপ খাওয়াইতেছি দোকান, আমি চিনি দোকান। ঘুম ভালো হইতেছে না, হাসা করে কবি ক। গোসল করে তোর কেমন লাগতেছে? না এই পেলা হালার প্রতি হালার প্রতি না, এখন কথা ক এনে কথা ক, ওই যে নাক ঘষা। তোর গোসল করে তোর কেমন লাগতেছে ক? আর এটা আমি তোর কি ঘুম ভালো হইতেছে? বেরোই, এই ওই বেরোই, এদিকে থাকা, এদিকে থাকা, এদিকে থাকা, এদিকে থাকা, হালার প্রতি ওই কার কাছে গোসল করছাস? বাইনতে যে তারা গোসল করাইলাম, এখন ঘুম কার ভালো হয়? কার ঘুম ভালো হয়? ভাল লাগে কার? এই বেরোই, এই খালি ওদিকে থাকা, এদিকে থাকা, আসো, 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 হ্যাঁ ধর, আজকে গোসল করবি? আজকে গোসল করবি নাকি রে? হ্যাঁ টমি, আজকে কি গোসল করবি? আরে গোসল করবি না আজকে? গোসল করবি না? এই হন, আজকে গোসল করবি না? নাবি না আজকে? নাবি না? নাবি না? এই টমি, এই যে এদিকে আসো, আসো, আজকে নাবি না? ওই বেটা আজকে নাবি না? আজকে নাবি না? আজকে নাবি না? চোরানির বই, এই বেরোই, এই বেরোই, কান নিচে থাপড় দামে গেলাম তোরে। তোর বান্ধব নাকবো কে? তুই নাবি, একা একা নাবি? এই